ভালো আছেন? এইটাই তাহলে বিখ্যাত প্রধানের খাবার না? আচ্ছা, এখন কি পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে? কতগুলো গরু আছে এখানে? 23টা। এগুলো দুধ উৎপাদনের জন্য। এগুলো এক একটা কতগুলো করে দুধ হয় এগুলো? তারপরও আচ্ছা আচ্ছা, কারণ যেহেতু বয়স হালকা তার কারণে দুধের পরিমাণ একটু কম, যখন একটু বড় হবে তখন ভালো হয়। তো এইখানে অনেকগুলো গরু আছে, আপনাদের একটু দেখাই। এটা কিন্তু নীলফামারীর মধ্যে সব থেকে বড় আর কি ফার্ম, প্রধানের ফার্ম বলে। হ্যাঁ, সব অস্ট্রেলিয়ার নাকি? অস্ট্রেলিয়া এবং ফিজিয়ান এই দুটাই। কোন গরুগুলো আর কি ভালো হয় দুধের জন্য? ভালো হয় কোনগুলো? অস্ট্রেলিয়ানগুলোই ভালো হয়। খাওয়া দাওয়া কখন করে দেন এগুলো? আচ্ছা, সকালবেলা দেন কি কি গুলে দেন খাওয়া? ফিড তৈরি করেন আপনারা? এইখানে তৈরি করেন। ফিডগুলো কী কী দিয়ে তৈরি করেন এখানে? আচ্ছা, খোল ইয়া এগুলো যেগুলো আছে, ভুট্টা গুঁড়া, সয়াবিন, এগুলো সব মিক্সার করে। এটা কি দুপুরবেলা দেন সকালবেলা দেন? এটা 3 বেলায় থাকে খাওয়ার আইটেম। দুপুরবেলা মানে পানিটা কোন সময় খাওয়ান? 3 বেলায় খাবে। তো এখানে আপনার পরিমাপ করে দেওয়া আছে। চিকিৎসা ব্যবস্থা এগুলো? চিকিৎসা ব্যবস্থা তো ডাক্তারের পরামর্শ নিয়ে আসেন। তাই এখন মানে এগুলো তো অনেক ব্যয়বহুল একটা প্রজেক্ট। তা এখন যদি কেউ মানে নতুন করে শুরু করতে চায় তাহলে কী করতে পারে এখানে? দুধের গরু, যেহেতু দুধের উদ্দেশ্যে আর কি এটাই এখন। আর এখানে চিকিৎসা ব্যবস্থাটা ভালো একটু করার লাগবে, দেখভালটা ভালো করার লাগবে, এইটাই। কতজন আছেন আপনারা কাজ করতেছেন এখানে? 2 জন। এই গরু কি আরও ছিল নাকি এর আগে? বিক্রি করছেন আপনি? আচ্ছা, তো এই যে গরু এখানে কি হয়েছে? এটা ওই যে 16টা ছেড়ে দেওয়ার কারণে
আচ্ছা ওই ঘষা দিতে হবে, এগুলো পটলগুলো উঠে যাবে। আচ্ছা আচ্ছা এটা সমস্যা নেই। মানে গরুর এই যে ঘষা খায় হ্যাঁ হ্যাঁ এইটা আর কি, ফ্লোরটার যেহেতু অসমান। হ্যাঁ। হ্যাঁ তো দর্শক এখানে বিভিন্ন জাতের যে গরুগুলো আছে তার মধ্যে এখানে যেগুলো আছে দেখতে পাচ্ছি। দুধের ইয়ে করতে গেলে মানে কীরকম আসে, আয় ব্যয়টা কীরকম হয়? তাহলে দুধের দাম কম তো লাভ অত তো হয় না, সীমিত লাভ। আচ্ছা সব খাবার দাম বেশি, খাওয়ার দাম যেহেতু বেশি হয়েছে বর্তমানে তার কারণে একটু কম হয়। সীমিত লাভ। খাবারের দাম বেশি, দুধের দাম কম। এগুলো বাস্তুগুলো আলাদা করে রাখতে, এগুলো বাস্তুর জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে এখানে। দর্শক এটা হলো প্রধানের আর কি খামার। এই খামারের যে মানিকের মোড় আছে সেই মানিকের মোড়ের কাছেই